খোলো খোলো আমার শাড়ি খোলো খোলো আমার শাড়ি খোলো সাথে খোলো হইছি খোলো আমার শাড়ি তুমি আমার মারছো কোন তোমার শাড়ি ছোট কই যাই রে ও মন্দিরে যাই রে চলো একলগে যাই গিয়া তুমি চাইতাই এই শাড়ি লাগাইয়া আর আমার লগে আমার একবার দেখো আমি কি রকম রেডি হইছি আর নিজের একবার দেখো ও শাড়ি একটু দাঁড়াও ছোট একটু দাঁড়াও চলো ছোট আমি রেডি হয়ে গেছি ওইছে নি আরে এটা কি তা তুমি আমার শাড়ি কানে পরছো খালি জায়গায় পরছো আমার পারমিশন নিছ না হে অত দামি শাড়ি তাই পরে লইছোইন জানো নি এই শাড়ির দাম কত হে জীবনে দেখছিলে এই রকম শাড়ি না পরছো তুমি এই শাড়ি পরার যোগ্য না বুঝছ নি আমার বাবা কত শোকা দিছিল এই শাড়ি আমি একদিনও পরছি না তুমি কোন কোলে পরছো আমার অত দামি শাড়িটা নষ্ট করছো ছোট এখানে তোমার আমার কি তা আছে আমরা দুইজন তো বোনের মতো আমার যা আছে এটা সব তোমার আর তোমার যা আছে এটা তো সব আমার কে কইছে আমরা বোন হে তোমার স্ট্যাটাস দেখো আর আমার স্ট্যাটাস দেখো আর আমার একবার দেখো মানুষ কইতো না তুমি আমার বোন হইয়া নিজের একবার দেখো আর তুমি কেমনে ভাবছো তোমার জিনিসে আমি হাত দিব হে আর শাড়ি খোলো খোলো আমার শাড়ি খোলো খোলো আমার শাড়ি খোলো খোলো কইছি খোলো আমার শাড়ি अरे बड़ो बुमा কিতাইছে বড় বৌমা দি কান্দিয়া গেছে আর তুমিও রাগ করি আইরে কিতাইছে মা আজকে আপনার বড় বৌমার লাগি আমার জামাই আমার উপরে হাত উঠাইছে আরে হইছে কিতা কউতে কিতা হইতো আবার তার কাছে অধিকার দিছে আমার শাড়ি পরার এত দামি শাড়ি পরছো না আমার হে জীবনে দেখছ না নি এরকম দামি শাড়ি না পরছো তাই আমার বাবা আমার অত শোকে দিছলো বড় বৌমা তুমি এটা কিতা কইরা তোমরা দুজন তো এই ঘরের বউ আর তোমার দিদি তো তোমার বইনের মতো বই কে কইছে বই বইন না দিদি আমার বুঝছেন নি আমি রিচ ফ্যামিলি থেকে বিলং করি আর দিদি গরীব ঘর থেকে এসে তার আর আমার স্ট্যাটাস কোনোদিন মিলতো না আর মিলেও না দিদি আমার বইন না ছোট বৌমা কইছে মাথা ঠান্ডা করো বুঝো একটু কিটা বুঝতাম মা কিটা বুঝতাম বুঝাইলে আপনার বড় বৌমারে গিয়া বুঝাইন আমারে বুঝাইতে লাগতো না দেখেন রাস্তা ছাড়ো ছোট আমারে মাফ করে দাও আজকে আমার কারণে সুরদাই তোমার গায়ে হাত তুলছে আর তোমারে নাজিকায়ে তোমার শাড়িটা যে পরছি এই ভুলটা আমি আর কোনোদিনও করতাম না এই নাও তোমার শাড়ি পারলে আমারে মাফ করে দিও ছোট দিদি দাঁড়াও কোন তোমার শাড়ি আমি শাড়ি আর পরতাম না তুমি ভাবছো কেমনে তোমার পরা শাড়ি আমি আবার পরবো কোনদিন হইতো নাই খুশি হইছো তো আজকে হে আমার জামাই আমার উপরে হাত উঠাইছে একমাত্র তোমার লাগি খুশি তো তুমি তুমি তো চাও এই রকম হইতো আমার লগে হে যাও আনন্দ মানাও যাও সরি তোমার গায়ে হাত তোলাটা আমার হইছে না মাফ করে দাও সরি আজকে অবধি আমার বাবাই আমার গাত হাত উঠাইছে না আর তুমি ওটা ভালো জানো যদি আমার বাবাই জানতে পারোইন যে তুমি আমার উপরে হাত উঠাইছো তোমার কিটা অবস্থা হইব কিটা সরি হোয়াট সরি আমি অলরেডি ডিসাইড করছি আমি আর ইগোরে থাকতাম না আমি আমার বাবার বাসা যাইব কারণ আমার দ্বারা ইগোরে থাকা অসম্ভব बदी देखो
বডির উপরে তুমি এটা কররা দেখি আমার খারাপ লাগছে আর ওই টাইমে আমি নিজেরে সামলাইতে পারছিলাম আর হাত উঠে গেছে সরি ও বডির সাপোর্টার আচ্ছা ঠিক আছে যাও তোমার মোদির লগে থাকো তুমি কিতা কিতা হইছে তোমার বাদ দাও না আচ্ছা সারো তুমি কিতা চাও কো আমারে তুমি যেটা চাও আমি এটা করব যদি চাও আমি ঘরে থাকতাম তে সুলালগা করো কিতা যেটা শুনছো এটা খালি তুমি আর আমি আর কেউ না তোমার মাথা ঠিক আছে তো ঠিক আছে নি না ধরে লইছে আজ পর্যন্ত ইভেন অখন পর্যন্ত আমার বংশত কেউ এমন নাই যে সুলালগা করছে আর তুমি আমার এটা করা কোয়ালি গিয়া আর আমি এই বংশের ছোট ছেলে এই ঘরের ছোট ছেলে আমি কেমনে কেমনে আমি সবাই মুখের সামনে কা কইমু হ্যাঁ তোমার লজ্জা নাই কিন্তু আমার তো আছে আর আমি আমার বড়জন আমার গুরুজনের সম্মান করি আমি কোনোদিনও তার মুখের উপরে এই কথা কইতে পারতাম না আর তুমি তোমার মুখে লজ্জা নাই হ্যাঁ আর একটা কথা কই দেই এই ফ্যামিলি জয়েন্ট ফ্যামিলি থাকবো তুমি কইলেও থাকবো তুমি না কইলেও থাকবো মনে রাখিও এই ফ্যামিলির কোনোদিনও তুমি আলগা করতে পারবে না ঠিক আছে আমি যাইরাম গিয়া দেখি আরেকবার ভাবি দাও তুমি চাইতা কি থাকতায় ভালো আর আরেকটা কথা তুমি যদি এই দোয়াটা ক্রস করে লেছ ফিরে আইও না কেনে কি তাই দোয়াটা আত মালিয়ে করতে না আমি আইরাম না ফিরিয়া আমি সারা জীবনের লাগি যাইরাম রাস্তা দাও এরকম করিও না বৌমা ঘর সারিয়ে যাইও না বৌমা ঘর সারিয়ে যাইও না এই বাড়ির বৌরা কেউ ঘর সারিয়ে গেছে না তুমি রং করিও না বৌমা যাক না অন্যরা আমি যাইরাম আর এমনিতেই আমার এই ঘরে থাকার একদম ইচ্ছা নাই আর আমার জামাইও তো আমার কথা শুনে না আমি এখানে থাকতাম ঘরে গেলে কমসে কম আমার 10-12টা চাকরে তো কথা শুনব তোমরা থাকো আরামসে আর তুমি তোমার ফ্যামিলি নিয়ে আর তোমার বৌদিরে নিয়ে থাকো ছোট এরকম করি না ছোট আমার ছোট্ট একটা ভুলের কারণে তুমি তোমার সংসার ছাড়িয়ে যাইও না সানো আমার হাত সংসার কে কইছে এটা আমার সংসার কো তোমার সংসার এটা বড় বৌমার সংসার কি ঘরে তোমার কেউ শুনে না আমার জামাই পর্যন্ত তোমার সাপোর্টার থাকো তুমি তোমার সংসার নিয়া না না ছোট আমি তোমারে যাইতে দিতাম না সানো আমার হাত যাইতে দাও